রাগারাগি না হলে রসই থাকে না আমাদের রাগ রঙে আমাদের যুদ্ধ নহে দেহ ক্রুদ্ধ করি দেখো গোলাম অতিশয় মোলাম আমাদের যুদ্ধ নহে দেহ ক্রুদ্ধ করি দেখো গোলাম অতিশয় মোলাম তার হোক না তবু কামান বন্দুকটা যুদ্ধক্ষেত্রে মানায় ভালো নাহি কোন অস্ত্র খাকি রঙা বস্ত্র নাহি লোক নাহি খোপ নাহি লাভ নাহি ছাপ নাই রইল তবু অন্তত একটা নালিশ তো থাকা চাই তাই নিয়েই তো দুই পক্ষে লড়াই যথারীতি জানি সেই মত মানি কে তোমার শত্রু কে তোমার মিত্র কে তোমার বিদেশি শাস্ত্র মতে তোমাদেরও তো একটা উৎপত্তি হয়েছিল নিশ্চিত পিতামহ ব্রহ্মা সৃষ্টির গোড়াতে সূর্যকে যেই স্থানে চড়িয়েছেন অমনি তার নাকের মধ্যে ঢুকে গেল একটা আগুনের স্ফুলিঙ্গ তিনি কামানের মতো আওয়াজ করে হেসে ফেললেন সেই বিশ্বকাপানি হাঁচি থেকে আমাদের উদ্ভব এখন বোঝা গেল তাই এত চঞ্চল স্থির থাকতে পারি নে ছিটকে ছিটকে পড়ি সেটা তো ভালো নয় কে বলেছে ভালো আদি যুগের সেই হাঁচির তারা আজও সামলাতে পারছি না একটা ভালো ফল দেখতে পাচ্ছি এই হাঁচির তারায় তোমরা সকাল সকাল এই দ্বীপ থেকে ছিটকে পড়বে টিকতে পারবে না টিকা শক্ত তোমাদের যুদ্ধটা কি ধরনের সেটা দুই দুই পক্ষে চার চার জোড়া হাঁচির মাপে হাঁচির মাপে বাসরে তাহলে মাথা টোকাটুকি হবে তো একেবারে দমাদম তোমাদেরও আদিকবির মন্ত্র আছে তো আছে বই কি হ্যাচো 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 ভয় কি দেখাচ্ছ ধরে টিপে টুটি মুখে মারি মুঠি বলো দেখি কি আরাম পাচ্ছ হ্যাচো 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 ওহে ভাই পঞ্জা একেবারে অসবর্ণ কি জাতি তোমরা আমরা নাশক নাশা থেকে উৎপন্ন কোন উচ্চবংশীয় জাতি এমনতর নাম তো শুনিনি হাইয়ের বাষ্পে তোমরা উড়ে গেছো উচ্চে পরলোকের পারে হাঁচির চোটে আমরা পড়েছি নিচে এই ইহলোকের ধারে পিতামহের নাসিকার অসংযম বশতই তোমরা এমন অদ্ভুত এতক্ষণে ঠিক কথাটাই বেরিয়েছে তোমার মুখ থেকে আমরা অদ্ভুত আমরা নূতন যৌবনের দূত আমরা নূতন যৌবনের দূত আমরা চঞ্চল আমরা অদ্ভুত আমরা নূতন যৌবনের দূত আমরা বেড়া ভাঙে আমরা অসভ্য নেরা নানে সায়রাঙে আমরা বেড়া ভাঙে আমরা অসভ্য নেরা নানে সায়রাঙে সঞ্চার ও বন্ধন ছিন্ন করে দি আমরা বিদ্যুৎ আমরা চঞ্চল আমরা অদ্ভুত আমরা নূতন যৌবনের দূত আমরা করি ভুল অগাধ জলে ছাপ দিয়ে জুঝিয়ে পাইকুল আমরা করি ভুল
অগাধ জলে ছাপ দিয়ে জুঝিয়ে পাই কুল আমরা করি ভুল যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝরে যেখানে ডাক পড়ে জীবন মরণ ঝরে আমরা প্রস্তুত আমরা চঞ্চল আমরা অদ্ভুত আমরা নূতন জীবনের দূত এ চলবে না এ চলবে না যা চলবে না তাকেই আমরা চালাই কিন্তু নিয়ম বেড়ার নিয়ম ভাঙলে পথের নিয়ম আপনিই বেরিয়ে পড়ে নইলে এগোবো কি করে ওরে ভাই কি বলে এরা এগোবে অম্লান মুখে বলে বসলো এগোবো নইলে চলা কিসের জন্য চলা চলবে কেন তুমি চলবে নিয়ম চলো নিয়ম মতে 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 দূরে তাকিও না কো ঘর বাকিও না কো দূরে তাকিও না কো ঘর বাকিও না কো চলো সমান পথে চলো নিয়ম মতে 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 হরো অরণ্য হই হোথা শৃঙ্খলা কই পাগল ঝর্ণাগুলো দক্ষিণ পর্বতে পাগল ঝর্ণাগুলো ওদিক চেয়েও না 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 চলো সমান পথে চলো নিয়ম মতে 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 আর নয় ওই আসছেন রাজা সাহেব আসছেন রানী বিবি এইখানে আজ সভা এই নাও ভুঁই কুমড়োর ডাল একটা করে ভুঁই কুমড়োর ডাল কেন চুপ হেসো না নিয়ম বসো ঈশান কোণে মুখ করে খবরদার বায়ু কোণে মুখ ফিরিও না কেন নিয়ম খুশি করে দিই তুমি ভুঁই কুমড়োর ডালটা ধোলাও জয় জয় তাস বংশ অবতংস ক্রীড়া সরসে নীরে রাজ হংস জয় জয় তাস বংশ অবতংস তাম্রকূট ঘন ধূম বিলাসী তন্দ্রা তীর নিবাসী সব অবকাশ ধ্বংস যমরাজেরই অংশ জয় জয় তাস বংশ অবতংশ তাহলে নিয়ম খাটবে না
একবার সকলে ঠাই বদল করে নাও, তাহলে দোষ যাবে কেটে। সর্বাগ্রে তাস মহাসভার জাতীয় সঙ্গীত। ওহে বিদেশি, কি রাজা সাহেব, কে তুমি? আমি সমুদ্র পাড়ের দূত। ভেট এনেছ কি? এদেশে সবচেয়ে যা দুর্লভ তাই এনেছি। সেটা কি শুনি? উৎপাত। শুনলে তো রাজা সাহেব, কথাটা তো শুনলে, লোকটা এগোতে চায়। বললে বিশ্বাস করবে না, লোকটা হাসে। দুদিনে এখানকার হাওয়া দেবে হালকা করে। এখানকার হাওয়া যেমন স্থির, যেমন ভারী, এমন কোনো গ্রহে নেই। ইন্দ্রের বিদ্যুৎ পর্যন্ত একে নাড়া দিতে পারে না। অন্যে পড়ে কা কথা, অন্যে পড়ে কা কথা। লঘুচিত্ত বিদেশি এই হাওয়াকে যদি হালকা করে তবে কি হবে? সেটা চিন্তার বিষয়। হালকা হাওয়াতেই ঝড় আসে, ঝড় এলেই নিয়ম যায় উড়ে। তখন আমাদের পুরুত ঠাকুর দহলা গোস্বামী পর্যন্ত বলতে শুরু করবেন, আমরা এগোব। এমনকি ভগবান না করুন, হয়তো এখানে হাসিটা সংক্রামক হয়ে উঠবে। ওহে ইস্কাবনের গোলাম! কি রাজা সাহেব, তুমি তো সম্পাদক। আমি তাসদ্বীপ প্রদীপের সম্পাদক, আমি তাসদ্বীপের কৃষ্টির রক্ষক। কৃষ্টি? ওটা আবার কি জিনিস? মিষ্টি শোনাচ্ছে না তো? না মহারাজ, এ মিষ্টিও নয়, স্পষ্টও নয়, কিন্তু যাকে বলে নতুন, নবতম অবদান। এই কৃষ্টি আজ বিপন্ন। কৃষ্টি, কৃষ্টি, কৃষ্টি! তোমার পত্রে সম্পাদকীয় স্তম্ভ আছে তো? দুটো বড় বড় স্তম্ভ। সেই স্তম্ভের গর্জনে সবাইকে স্তম্ভিত করে দিতে হবে। এখানকার বায়ুকে লঘু করা সইব না। বাধ্যতামূলক আইন চাই। ওটা আবার কি বললে? বাধ্যতামূলক আইন? কানমোলা আইনের নব্য ভাষা, এও নবতম অবদান। আচ্ছা
পরে হবে। বিদেশি, তোমার কোনো আবেদন আছে? আছে, কিন্তু তোমার কাছে নয়। কার কাছে? এই রাজকুমারীদের কাছে। আচ্ছা বলো। ও গো শান্ত পাষাণ মূরতি সুন্দরী, চঞ্চলে রে হৃদয় তলে লবরী সুন্দরী, ও গো শান্ত পাষাণ মূরতি কোন যবনে এসো একা, নয়নে অশ্রু দিক দেখা, কোন যবনে এসো একা, নয়নে অশ্রু দিক দেখা, অরুণ রাগে হোক রঞ্জিত বিকশিত বেদনার মঞ্জরি সুন্দরী, ও গো শান্ত পাষাণ মূরতি সুন্দরী। রাজা সাহেব নির্বাসন, ওকে নির্বাসন। নির্বাসন? রানী বিবি তোমার কি মত? চুপ করে রইলে যে, শুনছো আমার কথা? একটা উত্তর দাও, কি বলো, নির্বাসন তো? নির্বাসন নয়। রানী বিবি তোমাকে যেন কেমন কেমন মনে হচ্ছে। আমার নিজেরই মনে হচ্ছে। কেমন কেমন? একটা কুমারী বিবি সুন্দরী, মনে রাখো আমার হাতে সম্পাদকীয় স্তম্ভ। কৃষ্টি কৃষ্টি তা সদীপের কৃষ্টি, বাঁচাও সেই কৃষ্টি। জারি করো বাধ্যতামূলক আইন, অর্থাৎ কান মোলা মোচড়ের আইন। বুঝেছি। রানী বিবি তোমার কি মত? বাধ্যতামূলক আইন এবার তবে চালাই। বাধ্যতামূলক আইন হন্দর মহলে আমরাও চালিয়ে থাকি, দেখব কে দেয় কাকে নির্বাসন। আমরা চালাবো অবাধ্যতামূলক বেআইন। এ কি হলো? হায় কৃষ্টি হায় কৃষ্টি হায় কৃষ্টি, সভা ভেঙে দিলুম। এখনই সবাই চলে এসো, এখানে থাকা আর নিরাপদ নয়। ভাই শ্যামাত, এখানে তো আর সহ্য হচ্ছে না, এরা যে বিধাতার ব্যঙ্গ, এদের মধ্যে পড়ে আমরা শুদ্ধ মাটি হয়ে যাব। ভিতরে ভিতরে কি ঘটছে সেটা কি তোমার চোখে পড়ে না? পুতুলের মধ্যে প্রথম প্রাণের সঞ্চার কি অনুভব করছো না? আমি তো শেষ পর্যন্ত না দেখে যাচ্ছি না। বলো সখী বলো তারি নাম, আমার কানে কানে
বলো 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 আমার কানে কানে, যে নাম বাজে তোমার প্রাণের বিনার তানে তানে, বলো বলো আমার কানে কানে। বসন্ত বাতাসে বনবীথিকায় সে নাম মিলে যাবে, বিরহী বিহঙ্গ কল গীতিকায় সে নাম মদির হবে যে বকুল ঘ্রাণে, বলো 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 আমার কানে কানে, বলো সখী বলো না হয় সখীদের মুখে মুখে, সে নাম দোলা খাবে সকৌতুকে, না হয় সখীদের মুখে মুখে, সে নাম দোলা খাবে সকৌতুকে। পূর্ণিমারাতে একা যাবে অকারণে মন উতলা হবে, সে নাম শুনাইব গানে গানে, বলো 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 আমার কানে কানে, বলো সখী বলো তারি নাম আমার কানে কানে, বলো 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 আমার কানে কানে। ওই বিদেশিরা কোন খ্যাপামির হাওয়া নিয়ে এলো, মনটা কেবলই টলমল করছে। হ্যাঁ ভাই ইস্কাবনি, আর দুদিন আগে কে জানতো তাসেরা আপন জাত খুইয়ে ঠিক যেন সেই মানুষের মতো চালচলন ধরবে। বলো তো ভাই, মানুষপনা এ যে অনাচার, এ কিন্তু শুরু করেছে তোমাদের ওই হরতনি। দেখিস নি আজকাল ওর চালচলন ঠিক থাকে না, একেবারে হুবহু মানুষের ভঙ্গি, কখন কোথায় কার পাশে দাঁড়াতে হবে তারও সমস্ত ভুল হয়ে যায়, পাড়ায় পাড়ায় ঢি ঢি পড়ে গেছে। তাসের দেশে নাম ডোবালে। যায় তু নয়
একই হরতনি তুমি এখানে? খুঁজতে খুঁজতে বেলা হয়ে গেল যে। কেন, কি হয়েছে, কি চাই? তোমাকে ডাক পড়েছে রাজসভার গরাবু মণ্ডলে। বলো গে, আমি হারিয়ে গেছি। হারিয়ে গেছো? হ্যাঁ, হারিয়ে গেছি। যাকে খুঁজছো তাকে আর খুঁজে পাবে না কোনো দিনই। এ কি কাণ্ড, এ কি দুঃসাহস! এই বনে এসেছো তুমি, জানো না নিয়ম নেই? নিয়ম তো নেই, কিন্তু কার নিয়মে বর্ষাবিহীন তাসে তেসে আজ এমন ঘন ঘটা? সকালে উঠে দেখি নীল মেঘ আকাশ জুড়ে। এতদিন তোমাদের দেশের ময়ূর গুনে গুনে পা ফেলত, নাচত সাবধানে। আজ কেন এমন অনিয়মের নাচ নাচল সমস্ত পেখম ছড়িয়ে দিয়ে? কিন্তু ঘর হতে যার আঙিনা বিদেশ, সেও আজ ফুল তুলতে বেরিয়েছে। এত বড় অদ্ভুত কাজ তোমার মাথায় এলো কি করে? হঠাৎ মনে হলো আমি মালিনী, আর জন্মে ফুল তুলতেন। আজ পূবে হাওয়ায় সেই জন্মের ফুল বাগানের গন্ধ এলো, সেই জন্মের মাধবী বন থেকে ভ্রমর এসেছে মনের মধ্যে। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আমারে কার কথা সে যায় শুনিয়ে। ঘরেতে ভ্রমর এলো গুনগুনিয়ে, আলোতে আলোতে কোন গগনে মাধবী জাগলো মনে, এলো সেই ফুল জাগানোর খবর নিয়ে, এলো সেই ফুল জাগানোর খবর নিয়ে। সারাদিন সেই কথা সে যায় শুনিয়ে, ঘরেতে কাটে গোদিন গুনিয়ে, কেমনে রহি ঘরে মনোজে কেমন করে, কেমনে কাটে গোদিন গুনিয়ে। কি মায়া দেয় বুলায়ে দিল সব কাজ ভুলায়ে, কি মায়া দেয় বুলায়ে দিল সব গড়াবু মণ্ডলের জন্যে বিবি সুন্দরীদের খুঁজে বেড়াচ্ছিল, তারাও কি তবে? হ্যাঁ, তারাও এইখানে নদীর ধারে ধারে গাছের তলায় তলায়। কি করছে? সাহাজ বদল করছে আমারই মতন। কেমন দেখাচ্ছে, পছন্দ হয়? মনে হচ্ছে পর্দা খুলে গেছে, চাঁদ থেকে মেঘ গেছে সরে, একেবারে নতুন মানুষ। তোমাদের ছক্কা পঞ্জা আমাদের শাসাবার জন্যে এসেছিলে, তাদের কি দশা হয়েছে দেখো গে যাও। কেন, কি হলো? খেপার মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দীর্ঘ নিঃশ্বাস ফেলছে, এমন কি গুনগুন করে
গানও করছে। গান? ছক্কা পঞ্জার গান? সুরে না হোক বেসুরে, আমি তখন চুল বাঁধছিলাম, থাকতে পারলুম না, চলে আসতে হলো। আশ্চর্য করলে, চুল বাঁধা এ বিদ্যে কে শেখালে? কেউ না। ওই দেখো, এবার হঠাৎ শুকনো ঝর্ণা এলো বর্ষা, জলের ধারায় ধারায় শুরু হলো বেণী বন্ধন। এ বিদ্যে কে শেখালে তাকে? চলো আমার সঙ্গে, ছক্কা পঞ্জার গান শুনিয়ে দি তোমাকে। আমারই গাইতে ইচ্ছা করছে। দেখো সম্পাদক যেন শুনতে না পায়, স্তম্ভে চড়াবে। সে দেখলুম ঘুরে বেড়াচ্ছে এই বনের খবর নিতে। দেখো হরতনি, ভয় কিন্তু আমার গেছে ঘুচে। কেন কি জানি, একটা কিছু হুকুম করো, তোমার জন্য দুঃসাধ্য কিছু একটা করতে চাই। আর যাই করো, গান গেও না। বনে জবা ফুটেছে, তুলে এনে দাও, ফুলের রস দিয়ে রাঙাবো পায়ের তলা। দেখো সুন্দরী, আজ সকালে উঠেই বুঝেছি আমাদের এই তাস জন্মটা স্বপ্ন, সেটা হঠাৎ ভাঙল। আমাদের আরেক জন্ম বাতাসে ভেসে বেড়াচ্ছে, তারই বাণী আসছে মুখে, তারই গান শুনছি কানে। ওই শোনো, ওই শোনো, আমার সেই যুগে রচিত গান আকাশ থেকে ওই কে বই আনছে। তোমার পায়ের তলায় যেন গরম লাগে, তোমার পায়ের তলায় যেন গরম লাগে, আমার মনের বনে ফুলের রাঙার আগে তোমার পায়ের তলায় যেন গরম লাগে, তোমার
যেনো গরম লাগে, যেনো আমার গানের তানে তোমায় ভূষণ পরাই কানে, যেনো আমার গানের তানে তোমায় ভূষণ পরাই।